কেমন আছে সবাই? আমি আবার নিয়ে চলে এলাম আমার সুরমির রান্নাঘরে এক নতুন ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে, যার নাম হলো ধনিয়া চিকেন। দেখো, প্রথমেই আমি যেহেতু ধনিয়া চিকেন, আমি একটা 100 গ্রামের ধনে পাতার আটি নিয়ে তার পাতাগুলো ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছি। এটা করব আমি মিক্সিং বলে, এটাকে মিক্সচার করব। তার আগেই আমি এই মিক্সিং বলে একটা টমেটো, দুটো রসুনের কোয়া আর 4টে লঙ্কা আগে মিক্স করে নেব। তারপরে এই ধনে পাতাটা পুরো মিক্সিং বলে মিক্স করে নেব। এরপর আমি এই ধনিয়া পাতাটা মিক্সিং বলে দিয়ে এটাকে মিক্স করব। এবার আমার হয়ে গেল ধনিয়া পাতার মিক্সচারটা, যেটা আমি টমেটো, রসুন আর লঙ্কা দিয়ে পেস্ট করেছিলাম। এই মিক্সচারটার পরে এবার আমি শুরু করব। দেখো, তোমরা দেখেছো আমি ধনিয়ার যে মিক্সচারটা বানিয়েছিলাম, সেই মিক্সচার এবার আমি এই মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। জাস্ট 2 স্পুন মতো এই মিক্সচারটা দেব। একটু চিকেন মশলা 1 স্পুনের মতো দেব। আমার আদা আর রসুনের পেস্ট করাই থাকে, আদা রসুন পেঁয়াজ এই পেস্ট করা থাকে, এটাও দেব 2 স্পুনের মতো। তারপর দেব অল্প জাস্ট নুন, কারণ এটা রান্নার সময়ও দেব। এটা অল্প জাস্ট একটু নুন দেব, 1 চিমটির মতো। তারপর দেব টক দই 1 স্পুনের মতো। তারপর দেব ধনে জিরে গুঁড়ো, এটা দেব 2 স্পুনের মতো। আর দেব কালি মির্চ মানে গোলমরিচের গুঁড়া, জাস্ট অল্প। ওই ধরো হাফ টিস্পুন। আর দেব হলুদ, ওটাও দেব অল্প, হাফ স্পুনের মতো। এবার এটাকে আমি ভালো করে মেখে ম্যারিনেট করে 15 মিনিটের মতো রেখে দেব। ম্যারিনেট করে রাখা এই 15 মিনিট পরেই তারপর আমি ওভেন জ্বালিয়ে 2 স্পুনের মতো আমি ঘি দেব। ওই ঘিয়ের মধ্যেই আমি 2টো ছোট এলাচ, ছোট করে টুকরো রাখা দারচিনি আর 2টো লং দিয়ে কিছুক্ষণ গরম হবে। একটু গরম হলেই তারপর আমি এই গরম হয়ে যাওয়া দারচিনি আর ছোট এলাচ একটু গরম হয়ে যাওয়ার পরেই দেখবে ওদের যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে, আমি এগুলোকে
তুলে নেব, কারণ আমি না এগুলো দিয়ে রাখি না, মুখে পড়লেই আমার একটু কেমন লাগে, ভালো লাগে না ঠিকঠাক। তাই একটু গরম হয়ে গেলেই, ওর স্মেলটা চলে এলেই এগুলোকে তুলে আমি নিয়ে নিই। তারপরেই দিয়ে দেব ওই ঘিয়ের মধ্যেই একটু সাদা তেল, প্রায় ধরো 2 স্পুনের মতো। ওটার পরেই দেব আমি, তোমাদের আগেই বলে রেখেছিলাম না, আমার একটা পেঁয়াজ, আদা, রসুন এর একটা, এবং তার সাথে লঙ্কাও আছে, তার একটা পেস্ট করে আমি রেখে দিই সব সময়। কারণ জানেই তো তরকারি সবকিছু করতে লাগে, সবজি বানাতে তাড়াতাড়ি ছোটে, সেই একটা পেস্ট হয়ে থাকলে সব কিছুর সাথে চলে যায়। এটা প্রায় আমি দেব আমার চিকেন অনুযায়ী 4 স্পুনের মতো, মানে 4টে স্পুন আমি এই পেস্টটা এর মধ্যে দেব। কিছুক্ষণ এটা একটু কষুক। এই মশলাটা কিছুক্ষণ 10 মিনিটের মতো মশলাটাকে একটু কষিয়ে নিয়ে আমি তার মধ্যে দিয়ে দেব হাফ স্পুন, মানে টিস্পুনের হাফ চামচ তোমার হলুদ এর গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী তো নুন, যে যেরকম নুন দিতে পছন্দ করো, যে একটু বেশি নুন বেশি হয়ে গেলে অবশ্য সবটাই নুনটা নুনটা লাগবে, কিন্তু সেটা স্বাদ অনুযায়ী। আর আমি বলে রেখেছিলাম না তোমাদের যে ধনিয়ার পেস্টটা, ওই পেস্টটা কিন্তু সবটা দেব না, ওই পেস্টটার প্রায় 75% যেটা আগে ম্যারিনেট করা রাখা ছিল তা থেকে এবার 75% আমি পুরো এখন এর মধ্যে দিয়ে দেব। 25%-এর মতো আমি রেখে দেব ওটাকে শেষে দেবার জন্য। এই ধরো কিছুটা রেখে দেব, যখন লাস্ট এটা হয়ে যাবে তখন একটু বাড়িয়ে নিলাম গ্যাসে, কিছুটা একটু কষিয়ে নেব মশলাটা। যাতে তেলটা ছেড়ে আসবে সেই অনুযায়ী। এই ধরো 5 থেকে 7 মিনিট আবার একটু মশলাটা কষিয়ে নিই। 5-7 মিনিট হয়ে যাওয়ার পরেই তারপর আমি দিয়ে দেবো একটু কেচাপ, টমেটো কেচাপ 2 স্পুনের মতো। কেচাপটা মশলার সাথে একটু কষিয়ে নিয়ে কেচাপটা দেওয়ার পরেই ম্যারিনেট করা চিকেনটা পুরো দিয়ে দেব। এটা কিন্তু বেশিক্ষণ না রাখলেও হবে, 15 থেকে 20 মিনিট ম্যারিনেট করে রাখলেই হলো। এবার এটা শিমের মধ্যে করে প্রায় 20 মিনিটের মতো এটাকে রাখতে হবে।
15 মিনিট পরেই দেখো এই এরকম হয়ে উঠবে। এরপরে আমি তোমাদের বলেছিলাম না যে 25% এই যে ধনেপাতা আমি রেখেছিলাম, এই ধনেপাতার মিক্সচারটা আমি এবার এতে দিয়ে দেব। যাতে হালকা একটা ধনেপাতার স্মেল ছাড়বে। আর দেব তোমার 1 স্পুনের মতো ভিনিগার। আর লাস্ট দেব প্রথমেই একটু ঘি দিয়েছিলাম 2 স্পুনের মতো, এবার লাস্ট দেব হাফ স্পুনের মতো ঘি। এই দিয়েই আমার ওভেন বন্ধ করব। হয়ে গেল আমার ধনিয়া চিকেন।